বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আজকে নয়, গতকাল রাত 12টায় মনফাল্গুন থেকে প্রায় 52 জন আমাদের এই ভ্রমণ পিয়াসীকে নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। ইনশাআল্লাহ এখনও আমাদের যাত্রা চলমান। আমরা ইনশাআল্লাহ আপনাদের অত্যন্ত সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছি, যে এটি পৃথিবীর অন্যতম একটি জায়গা। এই জায়গায় আপনার আমাদের সাথে অনেকের কথা হয়েছে, অত্যন্ত এই জায়গা দেখে সবাই অত্যন্ত আনন্দিত, এবং ভবিষ্যতে যেন এই ধরনের প্রোগ্রাম আমরা করতে পারি। ওনারা আমাদেরকে ইতিমধ্যেই বলেছেন যে আপনারা যখনই প্রোগ্রাম করবেন আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে থাকব। এবং আমি ব্যক্তিগতভাবে আমি এই ভ্রমণ করতে পেরে বা এই জায়গাগুলোয় আসতে পেরে আমি নিজেও আনন্দিত। আপনাদের সবাইকে, যারা আমরা এই ক্ষুদ্র একটি পরিকল্পনা করেছি, রনি ভাই এবং ডালিম ভাই আমাদের সাথে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মনফাল্গুন থেকে আজকে আনন্দ ভ্রমণে সুইজারল্যান্ডে এসেছি। আমাদের সাথে অনেকে এসেছেন, তার মধ্যে আমাদের অ্যাসোসিয়েশন নরসিংদী জেলার সম্মানিত উপদেষ্টা জনাব রফিক ভাই এবং আমাদের মনফাল্গুনের কমিউনিটির ব্যক্তিত্ব বশির ভাই সহ অনেকে এসেছেন। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমরা অত্যন্ত আনন্দ মুহূর্তে আমরা এই ভ্রমণটা উপভোগ করছি এবং সবাই সুন্দরভাবে আনন্দ করছে। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলেন কিছু বলার থাকলে বলেন। মাশাআল্লাহ, আজকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের বাংলা স্কুলের গল্পালগুনের আমাদের স্যারকে এত সুন্দরভাবে আমাদের সবাই এত সুন্দর আনন্দিত দেওয়ার জন্য। আর আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এইভাবে প্রোগ্রাম করার চেষ্টা করবো ইনশাল্লাহ স্যারের নেতৃত্বে। আমার পক্ষ থেকে এবং গ্রুপের পক্ষ থেকে সবাই আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় স্যার। ওকে, ধন্যবাদ আপনাদেরকে আমাকে সহযোগিতা করার জন্য। সবাই শেয়ার করবা, লাইক করবা। আমরা কথা কই না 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 অবশ্যই ওই উপরে চলে। এদিকে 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 আমরা সকালে বিকালে একবার যেতে পারি, কিন্তু নিচে আরো দৃশ্য আছে সেগুলো এটা কি বাইরে থেকে উপভোগ করা যাবে না? বাইরে রাস্তা আছে তো রাস্তা ওই পাশ থেকে বাইরে। Mm-hmm.